হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু তানাস কিচেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন দুটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে রোস্টেড চিকেন আর জিরা রাইস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন সময় নষ্ট না করে চলে যাই মূল রান্নায়। রোস্টেড চিকেন তৈরি করতে আমাদের লাগবে একটা আস্ত ফার্মের মুরগি, আর মুরগিটাকে আমরা খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে এভাবে কেটে দেব যাতে মশলাটা ভিতরে ঢুকে যায়। আর মুরগির পা দুটাকে একটা ক্লিন সুতার সাহায্যে বেঁধে দেব। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমরা একটা মশলা রেডি করে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, লেবুর রস, সয়া সস, ব্ল্যাক পেপার, স্বাদমতো লবণ, তেল। আর আমি এখানে কী মশলা কী পরিমাণে দিয়েছি তা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। এখন একটা চামচের সাহায্যে মশলাগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমরা চিকেনটার উপর মশলাটা দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাকে ম্যারিনেট করার জন্য 30 মিনিটের জন্য রেখে দেব। চিকেনটা ম্যারিনেট হতে টাইম লাগবে, ততক্ষণে আমরা রান্না করে নিব জিরা রাইসটাকে। তো একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমরা দিয়ে দিব আস্ত জিরা, চিলি ফ্লেক্স, হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব হলুদ গুঁড়া। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকবে, এরকম নেড়ে চেড়ে ভেজে নেব। যখন হালকা একটা বাদামি কালার চলে আসবে সেখানে আমি দিয়ে দেব আগে থেকে রান্না করে রাখা সাদা ভাত। এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব স্বাদমতো লবণ। আর এই রাইসটা এমনিতে খেতেও খুব মজা লাগে, আর রাতে বেঁচে যাওয়া ঠান্ডা ভাত দিয়েও আপনারা এই রাইসটা তৈরি করে নিতে পারেন। এই তো হয়ে গেল আমার জিরা রাইস। আর এইদিকেও আমার চিকেনটাও ম্যারিনেট হয়ে গিয়েছে। আমি এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব সামান্য তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব ম্যারিনেট করা চিকেনটাকে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে ওই চিকেনটা সিদ্ধ হয়ে যায়। যখন একটা সাইড ভালোভাবে ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন আমি এটাকে উল্টিয়ে দেব। আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে থাকবে। যখন দুই পাশ এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এটাকে একটা বেকিং ট্রের মধ্যে দিয়ে দিব বেক করার জন্য। আর বেক করার আগে অবশ্যই এটাকে ফয়েল দিয়ে মুড়িয়ে নিতে হবে।
তো আমি 200 ডিগ্রি তাপমাত্রায় 10 মিনিটের জন্য বেক করতে দেব। আর বেঁচে যাওয়া মশলাটাকে আমি ফ্রাই প্যানে দিয়ে একটু কষিয়ে নেব। আর বাটিটা ধুয়ে দিয়ে দিব সামান্য পানি। নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। আর এইদিকে আমার চিকেনটাও রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে চিকেনটাকে ওভেনে না করে শুধু চুলায় করতে পারেন। আমি সময়ের স্বল্পতার জন্য আমি হাফ চুলায় এবং হাফ ওভেনে করেছি। আর সেক্ষেত্রে আপনারা যদি চুলায় করতে চান সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে। একদম লো হিটে এটাকে রান্না করতে হবে 40 মিনিট। 40 মিনিট রান্না করলেই চিকেনটা রেডি হয়ে যাবে। আপনাদের ইচ্ছা মতো এটাকে কেটে পরিবেশন করতে পারেন। এই তো হয়ে গেল আমার মজাদার রোস্টেড চিকেন আর জিরা রাইস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।